আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, ভুলভাবে কোয়েল রিওয়াইন্ডিং করার কারণে মানে এখানে ভুলভাবে রিওয়াইন্ডিং এবং কানেকশন করার কারণে মোটরটি দেখেন কোয়েলের ভিতরে এই যে দেখেন কিছু তার এভাবে ইনসুলেশন উঠে গেছে এবং পুড়ে গেছে সব সাইড থেকেই। তো অবশ্যই আমরা কোয়েল রিওয়াইন্ডিং করার সময় খুব ভালোভাবে এই বিষয়গুলো খেয়াল রাখবো এবং কিভাবে কোয়েল রিওয়াইন্ডিং করবেন এই বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো দেখেন এই যে কোয়েল মাঝখান থেকে কয়েকটা তার ভালো আছে এবং কিছু তার পুড়ে গেছে, যে কী কারণে পুড়ছে। তো অবশ্যই এই সকল তথ্য জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভিজিট করতে হবে এবং এই ধরনের কোয়েল কীভাবে সঠিকভাবে রিওয়াইন্ডিং করবেন। তো আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও রয়েছে, তো চাইলে দেখে আসতে পারেন।